মাইক্রো পাওয়ারে যাবেন, টাইম সেট করবেন, যেমন 1 মিনিট দিয়ে দিলাম, এই যে স্টার্ট ফাংশন, স্টার্ট করে দিবেন। 1 বছরের ভিতরে কয়েলের গ্যারান্টি দেওয়া আছে। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সার্ভিসটা কিন্তু আপনারা ফ্রি পাবেন। সো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই ভিডিওতে আপনাদেরকে দারুণ একটা ওভেন দেখাবো। এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ড, খুবই আকর্ষণীয় এবং খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের। এটা হচ্ছে মাইক্রো ওভেন। জি, আমি হচ্ছে সুমাইয়া ট্রেডার্স, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স। আর আমাদের সাথে বরাবরের মতো আছে এই সব থেকে শান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের প্যানাসোনিক, যেটা জাপানিজ কোম্পানি, বর্তমানে আপনার অ্যাসেম্বল করতেছে হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে। আচ্ছা, ইন্ডিয়া থেকে অ্যাসেম্বল করে। জাপানিজ হচ্ছে কোম্পানি, আগে ছিল জাপান থেকে আসতো, এখন এটা ইন্ডিয়া থেকে আসে। এটা প্যানাসোনিকের মাইক্রো ওভেন। এর মডেল নাম্বার হচ্ছে ST34HM। হ্যাঁ, এই হচ্ছে মডেল নাম্বার এটার। এটা মাইক্রো প্লাস সব মানে গ্রিল ফাংশন পর্যন্ত এখানে দেওয়া আছে। মাইক্রো ওভেনটা হচ্ছে আপনার কুইকলি, যেমন কত লিটার এটা ফার্স্টে আমরা বলে দেই কত এটা হচ্ছে 25 লিটার। 25 লিটার, ওকে। কুইকলি খাবারটাকে গরম করার জন্য। দেখা যাচ্ছে আপনি বাজার থেকে একটা ফাস্ট ফুডের আইটেম কিনে আনলেন, আনতে আনতে ঠান্ডা হয়ে গেল, সেটা আপনি 30 সেকেন্ডের ভিতরে কিন্তু গরম করা সম্ভব। আচ্ছা, দেখেন এখানে ঠান্ডা পানি আছে না, এই ঠান্ডা পানিটা এর ভিতরে দিয়ে দিবেন আপনি। পানিটা গরম হতে প্রায় 1 মিনিট সময় লাগবে মাত্র। প্রথমে যখন ইউজ করবেন তখন মাইক্রো পাওয়ারে যেতে হবে। ওকে, মাইক্রো পাওয়ারে যাবেন, টাইম সেট করবেন, যেমন 1 মিনিট দিয়ে দিলাম, এই যে স্টার্ট ফাংশন, স্টার্ট করে দিবেন। এটা কি মুভ করে ঘুরতেছে মনে হয়? হ্যাঁ, এটা ভিতরে ঘুরবে। আচ্ছা আচ্ছা, রাউন্ড হয়ে পুরো রাউন্ড হয়ে ঘুরবে। হ্যাঁ, এটার ভিতরে আপনার মাইক্রো ওভেন প্রুফ, যেগুলো আপনার কাচের বাটি, আচ্ছা, মেলামাইনের বাটি, প্লাস্টিকের বাটি, এভরিথিং সবকিছু কিন্তু এখানে দিতে পারবেন, শুধু স্টিল বাদে। স্টিল বাদে? হ্যাঁ, যেমন আপনার এই যে কাপগুলো আছে না, হ্যাঁ, এই কাপগুলো দিতে পারবেন। আচ্ছা, এখানে পাইরেক্সের যত জিনিসগুলো দেখতেছেন, এই পাইরেক্সের জিনিসগুলো আপনার এটার ভিতরে দিতে পারবেন। ওকে, এই হচ্ছে আপনার মাইক্রোওয়েভের যে গুণ, এই হচ্ছে এটার বিষয়। এটার ভিতরে আপনার সবকিছু করা যাবে। তাহলে এটা কি 1 মিনিটে চা হয়ে যাবে? 1 মিনিটে পুরো কফি বলকাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে প্যানাসোনিক। এখানে অনেকেই বলে যে প্যানাসোনিকের ওভেন নাকি 2 নাম্বার, অনেকেই বলে। তো 2 নাম্বার আর 1 নাম্বার এটা নিয়ে তর্ক করার কোনো কিছু নাই। এই যে এখানে দেখেন, এখানে স্ক্যানার দেওয়া আছে, এখানে কিউআর কোড দেওয়া আছে। এখানে ধরলেই আপনারা বুঝতে পারবেন যেটা আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। ওকে, বুঝতে পারছেন? আর প্যানাসোনিক কোম্পানি বাংলাদেশের উন্নত মানের একটা কোম্পানি, যেটা আপনার 100% ট্রেড লাইসেন্স করা। এই যে কথা বলতে বলতে তো পানিটা গরম হয়ে গেছে। কাপ গরম হবে? আর কাপ গরম হবে না, যে পানি দিয়ে ধোয়া উঠতেছে। কাপ কিন্তু একদম ঠান্ডা, তো পানি গরম হবে। ঠিক আছে, কাপ একদম ঠান্ডা, কিন্তু পানিতে ভাপ উঠতেছে। দেখেন, পানি দিয়ে কিন্তু ভাপ উঠতেছে। 1 মিনিটের ভিতরে কিন্তু আপনার পানিটা গরম হয়ে গেছে। ওয়াও, দেখা যায় ভাপ যে উঠতেছে, দেখা যাচ্ছে, ভাপ উঠতেছে, দেখতেছেন? একদম পুরো 1 মিনিটের ভিতরে আপনি যেটাই বলেন, চা, দুধ, কফি যেটা বলেন, তারপর বাজার থেকে এটা কিনে আনলেন। এটা সবচেয়ে বড় কথা হলো, ফ্রিজের থেকে যখন জমানো মাংসটা আমরা বের করি, দেখা যায় ঘন্টার পর ঘন্টা লেগে যায়, আধা ঘন্টা মিনিমাম লাগে। তো ডিপ রোস্টের এখানে একটা ফাংশন দেওয়া আছে। এখানে শুধু আপনি এটা মনে করেন এখানে ক্যান্সেল করে দিলেন, ক্যান্সেল, মাইক্রোতে চাপ দিয়ে ডিপ রোস্টের একটা ফাংশন আছে এখানে, লেখাই আছে দেখেন, ডিপ রোস্ট একটা চাপ দিয়ে 10 মিনিটের টাইম সেট করে দিলেন, এখানে স্টার্ট করে দিবেন। 10 মিনিটের ভিতরে জমানো যে জিনিসগুলো সেগুলো খুলে যাবে একদম, যত বরফ থাকুক। হ্যাঁ, যত বরফ থাকুক সমস্যা নাই, ডিপ ফ্রিজের থেকে একদম বের করে দিবেন, এটার ভিতরে একদম অটোমেটিক্যালি হয়ে যাবে। 10 মিনিটের ভিতরে একদম রান্না করার মতো রান্না করার মতো একদম সফট হয়ে যাবে, খুলে যাবে একদম, যত কিছুই হোক এটা একদম খুলে যাবে। এটা প্যানাসোনিক কোম্পানি, এটার কোম্পানি থেকে আপনার 1 বছরের গ্যারান্টি দেওয়া আছে কয়েলের। ওকে, 1 বছরের ভিতরে কয়েলের গ্যারান্টি দেওয়া আছে। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সার্ভিসটা কিন্তু আপনারা ফ্রি পাবেন। আর এখানে অটোমেনু সেটআপ করা আছে, এই যে অটোমেনু সেটআপ করা আছে। এখানে চাপ দিলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু দেখতে পারবেন। স্টার্ট, ক্যান্সেল, এবং যখনই যেটাই করবেন, যখন যা কিছুই করবেন, যখন গরম করবেন, গ্রিল করবেন, অন্য আইটেম যখন করবেন, অ্যাটলিস্ট সর্বপ্রথম আপনাকে মাইক্রোতে চাপ দিতে হবে, তারপর আপনার টাইম সেট করতে হবে, তারপরে কিন্তু আপনার স্টার্ট করতে হবে। ওকে, এটা 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি আছে। এটা প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস থাকবে। শুধু প্রাইস থাকবে অনলি 11,850 টাকা। 11,850 টাকায় প্যানাসোনিকের মাইক্রো ওভেন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 11,850 টাকার ভিতরে 25 লিটার, যেগুলো খাবার আপনার 30 সেকেন্ড এবং 1 মিনিটের ভিতরে খাবারটা গরম হয়ে যাবে। এই ওভেনটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ডাইরেক্ট শোরুমে এসে নিতে যাচ্ছেন, অবশ্যই শোরুমের অ্যাড্রেসটাও দিয়ে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। আমরা হচ্ছে আপনার মূলত ডিলার হচ্ছে মিয়াকো, ডিজনি, রিকো, এই যে প্যানাসোনিক।
প্যানাসোনিক সুমাইয়া ট্রেডার্স 139 140 141 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। আমাদের ওনারের নাম হচ্ছে আপনার আব্দুর রহিম। এখানে হটলাইন দেওয়া আছে 3টি নাম্বারটা, পার্সোনাল নাম্বার এখানে অ্যালাউ করা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, বিকাশ অ্যাভেলেবল এখানে দেওয়া আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আইসা দেখেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।